আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। সুন্দর একটি প্রোডাক্ট, তবে আমার রিভিউগুলো এগুলো ডিফারেন্ট হয়। আমি যখনই কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট অথবা টুলস আইটেম আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, তখন আমি একটু ডিফারেন্টভাবে এটার টিউটোরিয়ালগুলো সঠিকভাবে যেন ব্যবহার করা যায় এবং এর যেগুলো বিশেষ শৃঙ্খলা রয়েছে সেগুলোকে প্রকাশ করার চেষ্টা করি। এই মুহূর্তে যে বিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়রনের বিট, কপার বিট। আর এই বিটটা তামা দিয়ে তৈরি হয় সাধারণত। এটা খুব স্ট্রংলি কাজ করে। তো বিট এরকম হলো কেন? বিষয়টা হচ্ছে কি যে আমরা অনেক সময় আমাদের ডিসপ্লের বেসগুলো তুলতে চাই। ডিসপ্লের বেসগুলো তুলতে গেলে সঠিকভাবে এই বিটটা কাজ করে। এখন এটার সঠিক ব্যবহারটা আমরা কিভাবে বুঝতে পারি? দেখুন যে এখানে একটা স্ক্রু সিস্টেম এটা বিট দেওয়া আছে। এটা মূলত আয়রনের সঙ্গে লেগে যায়, মানে আয়রনের বিটটা যেভাবে আমরা ফিটিং করি সাধারণত, দেখুন যে আমার হাতে আয়রনটা রয়েছে। আয়রনের বিটটা সাধারণত যখন আমরা লাগাই তখন এই বিটটা আমরা লাগিয়ে দিতে পারবো। এটা হচ্ছে অরিজিনাল বিটের মতো কাজ করবে এবং এর মাথায় এখানে প্যাচ সিস্টেম আছে, জাস্ট স্ক্রুর মতো। এটা টাইট করে দিলেই আমাদের এই মাথাটা কাজ করবে। এই মাথাটা পুরোটাই তখন কাজ করবে হচ্ছে আপনার বেস তোলার জন্য। এখন বিষয়টা হচ্ছে কি, আমরা যদি এটাকে সরাসরি আয়রনে ইউজ করতে না চাই, দেখা গেছে এক্সট্রা আমাদের আয়রন নেই, একই আয়রন দিয়ে আমরা একাধিক কাজ করছি। যেমন আমার কাছে এই মুহূর্তে ধরে নিলাম যে আমার কাছে এক্সট্রা আয়রন নেই, এটা হচ্ছে আমার একটি আয়রন, এটা আমি ব্যবহার করি। এই বিটটা বারবার খোলা লাগানো, অনেক সময় বিট ব্যবহার করতে করতে বিটগুলো এখানে হার্ডলি ফিক্সড হয়ে যায়, তখন এটা খোলা সম্ভব হয় না। যদি এরকম হয় তাহলে দেখুন যে এখানে আরও একটা ফুটো দেওয়া আছে। এই ফুটো দিয়ে কিন্তু আমরা টেম্পোরারি এটাকে ইউজ করতে পারি। তো এটি কীভাবে? সাধারণত এই বিষয়গুলো টিউটোরিয়ালে সাধারণত নিয়ে আসছে না। রিভিউ দেওয়ার সময় এই বিষয়গুলো একটু খোলামেলা করা উচিত, যে এটা আমরা সহজে কীভাবে ব্যবহার করতে পারি। এই ফুটাটা যেটা দেওয়া আছে, এই ফুটাটা দেওয়া আছে আমরা আয়রন সরাসরি এখানে এভাবে ঢুকিয়ে দিতে পারি। ঠিক আছে? তাহলে আমার যে ব্যবহারিক বিটটা সেটা খোলা লাগলো না, এটা এভাবে থাকলো এবং এটা ব্যবহার করা হলো। এখন দেখুন যে এখানে যে মূল বিটটা রয়েছে এটা কি, এটা এখন আমরা টাইট দেব। দেখুন এমনি সাধারণত এটা নড়তেছে, নড়লে তো কাজ করতে প্রবলেম হবে এবং হিটে প্রবলেম হবে। তো আমরা এটাকে এখন স্ক্রু হিসেবে ব্যবহার করব। তাহলে এটা যদি আমরা টাইট করে দিই, টাইট করে দিলে এটা নড়াচড়া আর করতেছে না। দেখুন এখন আমরা এটা কীভাবে কাজ করছে, ওয়ার্কিং করছে, সে বিষয়টা আমরা জানার চেষ্টা করব। এবং এই বিটগুলো কোথায় পাওয়া যায় সেটা যদি বলতে চাই, আপনি বিভিন্ন জায়গায় পাবেন। আমাদের কাছে অর্ডার করতে চাইলে অবশ্যই আপনারা নিউ মোবাইল গ্যালারিতে যোগাযোগ করবেন। নিউ মোবাইল গ্যালারির নাম্বার ভিডিওতে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, অথবা ডেসক্রিপশন থেকে নাম্বার নিতে পারবেন। আসুন আমরা এটা কিভাবে কাজ করে সে বিষয়টি এই মুহূর্তে দেখে নেওয়ার চেষ্টা করি। এই মুহূর্তে আমরা বিটটা হিট দিয়েছি, হিট দিয়েছি। আমরা একটু মাইক্রোস্কোপে দেখব কাজটি আপনারা কীভাবে হচ্ছে সে বিষয়টি একটু বোঝার চেষ্টা করুন। যে কোনো ধরনের আমাদের ডিসপ্লের বেস যদি আমরা তুলতে চাই, ডিসপ্লের বেস, কানেক্টার অথবা রিবনের কোনো কানেক্টার, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের হেঁটে আছে আমরা দেখতে পাচ্ছি রিবনের কানেক্টার, এই কানেক্টারটা আমরা তুলব। ঠিক আছে? তো বেসগুলো তোলার সময় সরাসরি আমরা হিট দিচ্ছি, হটগানের কোয়ালিটি খারাপ অথবা আমাদের বেজের কোয়ালিটি খারাপ, সেক্ষেত্রে আমরা বেসগুলো নষ্ট হয়। তো আমরা এখন দেখব যে এই বেসটা সেফলি কীভাবে তোলা হয়। আমরা হিট দিয়েছি, কিছুটা পেস্ট নিতে পারেন আপনাদের বেস যেটা রয়েছে, বেজে হালকা একটু পেস্ট নিয়ে নিতে পারেন, যেন এটাকে একটু কাজ করার সময় খুব শুষ্ক না মনে হয়। হালকা একটু বেজে পেস্ট নিয়ে নিতে পারেন। এবং কিভাবে কাজটা হচ্ছে জাস্ট এভাবে রাখতে হবে এর উপরে। আমরা একটু মাইক্রোস্কোপে দেখি, আপনি ক্যামেরাটা একটু এই সাইড থেকে ধরেন। আমরা জাস্ট এখানে রাখবো, কত অল্প সময়ের মধ্যে কাজটি হচ্ছে সেই বিষয়টি একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন বেসটা রেখেছি, জাস্ট 2 সেকেন্ডের মধ্যে আমরা বেসটা তুলে ফেলতে সক্ষম হয়েছি। দেখুন মাত্র 2 সেকেন্ডের মধ্যে আমাদের বেসটা উঠেছে। বেসটা এবার পুরোপুরিভাবে সেফ এবং এখানে কোনো ধরনের ইফেক্ট আমরা পাচ্ছি না। আমরা আরও একটি ডিসপ্লে বেস তোলার চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে।
দেখতে পাচ্ছেন আপনারা যে বেসটা 100% সেফ। আবার এই বেসগুলো লাগানোর ক্ষেত্রেও আমরা কাজে লাগাতে পারি এই বিটটা দিয়ে। চলে আসেন। তাহলে আমরা বুঝতে সক্ষম হলাম আমরা যদি কখনো বেস লাগাতে চাই, আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব বেসগুলো সেফলি কিভাবে বসানো যায় এই বিটের মাধ্যমে। আর এই বিটগুলো ইউজ করলে আপনারা সেফলি তুলতে পারবেন। যদি আমাদের এখানে কপি ডিসপ্লে হয়, কপি ডিসপ্লের বেসগুলো প্লাস্টিকগুলো রাবার টাইপের হয়, যার কারণে এগুলো সহজেই পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা হিটটা কম দিয়ে কাজ করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।